মানে বাগান পরিদর্শনে এসে আসলে একটু কি বলবো, মানে অনেক চমকপ্রদ হচ্ছে যে আসলে এত পরিমাণ লেবু ধরেছে এবং দেখতে এত সুন্দর লাগছে। সবই ইয়েলো, আসলে মানে কাঁচা লেবু তো কই, কাঁচা লেবু নয়, সবই হচ্ছে পাকা, আসলে ইয়েলো কালার। এবং আসলে এই ধরনের লেবুতে যে এত কালার হয় আমরা আসলে আগে মানে দেখিনি এসে, মানে অনেক সুন্দর লাগছে। এবং এত সুন্দর যে ধরেছে এবং খুবই স্বল্প সময়ের ভিতরে, আসলে এত সময় লাগে কিন্তু এই জাতটা দেখছি এত সুন্দর লাগছে, মানে অনেক ভালো লাগছে আর কি এগুলো। মানে এত পরিমাণ যে মানে আপনারা দেখলে মানে অবাক হবেন, এই যে এত পরিমাণ ধরেছে। এবং আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ হাতে করে দিয়েছে এইরকম আর কি।